আসসালামু আলাইকুম। দেখুন আমাদের এখানে একটি সার্কিট সংযোগ করা আছে। আমাদের এই সার্কিটের নামটি হলো লেজার সিকিউরিটি অ্যালার্ম। তো লেজার সিকিউরিটি অ্যালার্ম সিস্টেমটি কীভাবে কাজ করে সেটি আপনাদেরকে সার্কিট ডায়াগ্রামের মাধ্যমে তুলে ধরব। তো প্রথমে বলে নিই আমাদের এই সার্কিটের মধ্যে কি কি সংযোগ করা হয়েছে। এখানে একটি রেজিস্টর, একটি এলইডি এবং একটি বাজার রয়েছে। এখানে একটি ট্রানজিস্টর রয়েছে, এখানে একটি সেন্সর হিসেবে এলডিআর এবং আমাদের লেজার আর 9 ভোল্ট সাপ্লাই। তো চলুন আমরা সার্কিট ডায়াগ্রামের মাধ্যমে এর বিস্তারিত বর্ণনাটি জেনে নিই। এটি হলো আমাদের সার্কিট ডায়াগ্রাম। এটা হলো আমাদের 9 ভোল্ট পাওয়ার সাপ্লাই। 9 ভোল্ট পাওয়ার সাপ্লাইয়ের পজিটিভ প্রান্তের সাথে সংযোগ আছে হচ্ছে 6.8 কিলো ওহম একটা রেজিস্টর, একটা এলইডি এবং তার সাথে প্যারালাল একটা বাজার, এবং এখানে BC547 একটা ট্রানজিস্টর রয়েছে। BC547 ট্রানজিস্টরের এটি হলো কালেক্টর, এটি ইমিটার এবং এটি হচ্ছে বেস। আর এখানে হচ্ছে সেন্সর হিসেবে আমরা এলডিআর ব্যবহার করেছি এবং এখানে একটি লেজার রয়েছে। প্রথমে যখন সার্কিটটি সাপ্লাই 9 ভোল্ট সাপ্লাই পাচ্ছে তখন লেজারটি আলোকরশ্মি ফেলার ফলে এলডিআর এর উপরে যখন আলোকরশ্মি পড়ে তখন এলডিআরটি ইনফিনিটি রেজিস্ট্যান্স হিসেবে কাজ করে, এখানে ইনফিনিটি রেজিস্ট্যান্স সৃষ্টি করে। ফলে ট্রানজিস্টরের ইমিটার এবং বেস সংযোগ বিচ্ছিন্ন থাকে এবং এখানে এলইডি এবং বাজার এবং 6 কিলো ওহম রেজিস্টর 9 ভোল্ট সাপ্লাই পাচ্ছে তখন, এবং কারেন্ট এদিক দিয়ে থ্রো হয়ে জাস্ট ইমিটারের মধ্যে গ্রাউন্ডে চলে যাচ্ছে। যখন লেজার এবং এলডিআর এর মধ্যবর্তীতে কোনো বাধা অথবা যখন কেউ প্রবেশ করলো বা কোনো অবজেক্টের মাধ্যমে লেজার এবং এলডিআর এর মধ্যে বাধা পড়ে তখন এলডিআর কন্ডাক্টর হিসেবে কাজ করে। এখানে যখনই বাধাপ্রাপ্ত হয় তখন এলডিআর এখানে কন্ডাক্টর হিসেবে কাজ করে। ফলে আমাদের 9 ভোল্ট সাপ্লাই যে কারেন্ট সরাসরি এলডিআর এর মধ্য দিয়ে থ্রো করে এবং ট্রানজিস্টরের বেস ইমিটার তখন কমন হয়ে যায়। ফলে আমাদের আউটপুটে বাজারে সিগন্যাল দেয় এবং এলইডিটা ফ্ল্যাশ করে, এলইডি জ্বলে ওঠে। তো আমরা সেটি সার্কিটে এখন সংযোগ দেওয়া আছে, আমরা দেখব কিভাবে কাজ করে। এটি হলো আমাদের সার্কিট। এখন এলডিআর এর উপরে আমাদের লেজারের আলোকরশ্মি পড়তেছে, সেজন্য আউটপুটে কোনো সিগন্যাল নেই। কিন্তু যখন এলডিআর এবং লেজারের মধ্যে আমি বাধা দেব তখন আমাদের আউটপুটে সিগন্যাল দিবে। দেখুন আমি আরো ভালো করে দেখাচ্ছি। এটি হলো আমাদের লেজার এবং এটি হলো এলডিআর। এর মাঝে কোনো বাধাপ্রাপ্ত হলে তখন আমাদের আউটপুটে সিগন্যাল দিবে এবং হচ্ছে বাজার বাজবে এবং এলইডি সাথে সাথে জ্বলে উঠবে। এটি আমরা বাসা বাড়িতে অথবা অফিস আদালতে আমাদের ডোরে ইউজ করতে পারি। আমাদের ইনস্ট্যান্ট কোনো সিগন্যাল প্রদানের জন্য কোনো অবজেক্ট অথবা কোনো মানুষ যখন প্রবেশ অথবা বাহির হবে ইমার্জেন্সি কোনো সিগন্যালের জন্য তখন আমরা এই সার্কিটটি আমরা ব্যবহার করতে পারি।